আরে আমার গাড়িটা স্টার্ট হচ্ছে না কেন? ওর গাড়ি জীবনেও স্টার্ট হবে না। মিনা, তুমি আমার বিএমডব্লিউ তে উঠে এসো। মিনা, তুমি ওর বিএমডব্লিউ দেখে আমাকে ছেড়ে চলে যাচ্ছ তো? ঠিক আছে, এর জবাব আমি দিয়েই ছাড়বো। বন্ধুরা, মিনা আজকে একটা বিএমডব্লিউর জন্য আমাকে ছেড়ে চলে গেছে, এর জবাব তো আমি দিয়েই ছাড়বো। আজ আমি এমন একটা গাড়ি বানাবো যেটা দেখে মিনা আমার গাড়ির পেছনে শুধু ছুটতেই থাকবে। কিন্তু বন্ধুরা, আমার মা একদিন বলেছিল, যদি তুই এরকমই সব বেঈমান মেয়েদের শিক্ষা দিতে থাকিস তাহলে সব বন্ধুরা তোর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে। কিন্তু বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো না। প্লিজ বন্ধুরা, তোমরা এই ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গাড়ি একদম তৈরি হয়ে গেছে। এবার তো ওই বেঈমান মিনাটা আমার গাড়ির পেছনে শুধু ছুটতেই থাকবে।